नमस्कार बंधुरा आपनारा देखछेन सरकारी कर्मचारी यूट्यूब चैनल आमी सैवी। इतिमध्ये केंद्र सरकार एवं राज्य सरकार तरफ थेके समस्त राज्यवासी एवं देशवासीर जन्य उठे एसेछे पाँच पाँचटी बिराट बड़ो सुखबर। हाँ बंधुरा, जदि आपनी भारतवर्षेर नागरिक होये थाकेन किंबा जदि आपनी पश्चिमबंगेर नागरिक होये थाकेन ताहले इम्पोर्टेंट भिडियोटिके किन्तु सम्पूर्ण देखबेन, शुरू थेके शेष पर्यन्त मध्यखानटिके किन्तु मिस करबेन ना, ताहले पोरे किन्तु आपनादेर समस्यार मध्ये पड़ते होते पारे। एवं भिडियोटि शुरूर पूर्वे एकटा छोटो रिक्वेस्ट, एइभावे किन्तु आमरा प्रतिदिन विभिन्न इम्पोर्टेंट निउज सम्पर्के एवं भालो भालो आपडेट सम्पर्के सबसमय किन्तु आपनादेर जानिये दिई, सेई जन्य चैनलटिके अवश्य अपने संगे रखबें और सबसक्राइब कर पासर बेल आइकनटी क्योंकि अवश्य प्रेस कर देवें। और जो भिडियो देखे अपने भलो लागे तो भिडियो क्योंकि लाइक करते भूलें ना। प्रथम जी खबर दिखे हमें चोख रखब जी सुखबरती रही है से राज्य बर्तमान आलदा वैक्सीन संग्रह को प्रयोजन नहीं जा समस्त क्योंकि केंद्रीय भाव किछुदिन आगे विभिन्न राज्यर मुख्यमंत्रीदेर संगे जखन प्रधानमंत्री नरेंद्र मोदी बैठक करछिलेन तखन किन्तु मुख्यमंत्री ममता बनार्जी बोलछिलेन जे वैक्सीन निये कि सिद्धान्त नियेछे केंद्र सरकार एवं वैक्सीन की तारा आलदाभावे राशियार थेके किने दिते पारबे। जखन राशिया विश्वेर प्रथम स्पुटनिक वी प्रथम करोना वैक्सीन तैरि करलो तारपरे किन्तु विभिन्न राज्य चिंता करेछिलो जे तारा राशियार थेके वैक्सीनगुलो किने तारा किन्तु विभिन्न तादेर जे राज्यर जे बासिंदादेर मध्ये किन्तु सेई समस्त वैक्सीन तारा प्रोवाइड करबे। किन्तु केंद्र सरकार किन्तु साफ जानिये देवा हयेछे जे कोनो राज्य आलदाभावे कोनो देश थेके वैक्सीन किनते पारबे ना, जा करा हबे समस्त किछु किन्तु केंद्रीयभावेई करा हबे। किछुदिन आगे किन्तु करोना प्रतिषेधक आविष्कारेर कथा घोषणा करेछे राशिया, तारपरे किन्तु बैठके बसेछिलो भारतेर वैक्सीन विशेषज्ञ कमिटी। प्रथमे आशा करा हच्छिलो जे स्वाधीनता दिवसेर दिन हयतो भारत बायोटेक जेई वैक्सीनटी तैरि करछे तार हयतो आनुष्ठानिक उद्बोधन करबेन प्रधानमंत्री नरेंद्र मोदी, किन्तु सेटार जेहेतु स्टेज थ्री कमप्लीट हयनि सेहेतु समस्त प्रसेस कमप्लीट ना करे किन्तु सेई वैक्सीन जे प्रधानमंत्री नरेंद्र मोदी जे सरकारीभावे घोषणा करबेन सेटा किन्तु आपातत हयतो बन्ध हच्छे। किन्तु वैक्सीन निये कोनो किन्तु बड़ो सुखबर शोनाते पारेन प्रधानमंत्री नरेंद्र मोदी तार बक्तृताते। अनेकेई मने करछेन जे सेई बक्तृताते किन्तु किछु इतिबाचक घोषणा করতে পারেন ভ্যাকসিন নিয়ে। শোনা যাচ্ছে যে রাশিয়ার টিকা কিন্তু ভারতবর্ষে ব্যবহারের সম্ভাবনা কিন্তু ক্ষীণ রয়েছে, তার কারণ রাশিয়াতে স্টেজ থ্রি এখনও কমপ্লিট হয়নি। এছাড়া স্টেজ ওয়ান এবং টুতে কী ফল বেরিয়েছে এটা রাশিয়া জানিয়েছে যে তারা তাদের যে ফলে তাদের কোনো বিরূপ প্রভাব পড়েনি, অর্থাৎ অ্যান্টিবডি তৈরি হয়েছে এবং তাদের যাদের যাদের শরীরে এই ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে তাদের কিন্তু কোনো সাইড এফেক্ট হয়নি। কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো তথ্য তারা সরকারিভাবে জানায়নি, সেই জন্য কিন্তু ভারতবর্ষ তার উপরে সম্পূর্ণভাবে নির্ভরশীল না হয়ে অন্য কোনো বুদ্ধি করতে পারে। এছাড়া ভারত বায়োটেক কিংবা সিরাম ইনস্টিটিউটও কিন্তু এই ভ্যাকসিন তৈরি করার প্রায় দোরগোড়ায় পৌঁছে গেছে। তো সেই জন্য বিভিন্ন রাজ্য সরকার যেমন মনে করছিল যে তারা রাশিয়া থেকে সরাসরি ভ্যাকসিনটি কিনবে এবং সেই রাজ্যের নাগরিকদের মধ্যে তারা বণ্টন করবে অথবা বিভিন্ন ড্রাগ দোকানে অর্থাৎ মেডিসিন দোকানে তারা সরবরাহ করবে, যেটা কিন্তু আপাতত করতে পারছে না, তার কারণ কেন্দ্র সরকারের তরফ থেকে কিন্তু এই যে তাদের যে সিদ্ধান্তে কিন্তু সম্পূর্ণ বিরোধ করা হয়েছে এবং যা করা হবে সমস্ত কিন্তু করা হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। এবং সেক্ষেত্রে কিন্তু কেন্দ্র সরকার গরিব এবং সমস্ত নাগরিকদের কিন্তু ফ্রিতে এই ভ্যাকসিন প্রোভাইড করাতে পারে, যেমনটা কিন্তু অন্যান্য সমস্ত ভাইরাসের ক্ষেত্রে করা হয়। এরপরে যে সুখবরটি ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তরফ থেকে। এবার কিন্তু কোভিড যোদ্ধাদের প্রতি সম্মান আরও বাড়ানোর জন্য এবার কিন্তু 10 লক্ষ টাকার পাশাপাশি পরিবারের কাউকে চাকরি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এতদিন পর্যন্ত সামনের সারিতে যে কোভিড যোদ্ধারা যদি কোনো আক্রান্ত হতো তাদের চিকিৎসার সম্পূর্ণ ভার কিন্তু সরকারই গ্রহণ করবে এমনটা কিন্তু বলা হয়েছিল। 10 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সাহায্যের কথাও কিন্তু ঘোষণা করা হয়েছিল। এবার কিন্তু আরও সাহায্য করার বা তাদের সাহায্যার্থে আরও মানবিক সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোভিড যোদ্ধাদের মধ্যে কারোর যদি মৃত্যু হয়ে যায় কিন্তু কারোর পরিবারের যদি কেউ যদি সারা জীবনের জন্য বিকলাঙ্গ হয়ে যায় তাহলে তাদের পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়া হবে বলে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি চাকরি ছাড়াও সরাসরি সরকারি চাকরি ছাড়াও সরকার অধিগৃহীত কোনো বিভিন্ন সংস্থা বা স্থানীয় প্রশাসনিক দপ্তরগুলিতে চাকরি দেওয়া হতে পারে বলে কিন্তু ঘোষণা করেছে রাজ্য সরকার নবান্ন সূত্রে। কিন্তু এই নিয়ে কিন্তু নির্দেশিকা ইতিমধ্যে জারি করা হয়েছে, অর্থাৎ যেই সমস্ত কোভিড যোদ্ধারা সামনের সারিতে এসে এই করোনাকে মোকাবিলা করার জন্য যারা যারা দিনরাত পরিশ্রম করছেন তাদের জন্য কিন্তু দারুণ সুখবর, কারণ তাদের কিন্তু 10 লক্ষ টাকা দেওয়ার পাশাপাশি তাদের যদি কারোর মৃত্যু হয় কিংবা সেই পরিবারের বা কোভিড যোদ্ধারা যদি সারা জীবনের জন্য যদি বিকলাঙ্গ হয়ে যায় তাহলে তাদের পরিবারকে কিন্তু সরকারি চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোন কোন ক্ষেত্রে মিলবে এই সুবিধা? যে কোনো রাজ্য সরকারি দপ্তরে কর্মরত অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মী যারা কোভিড যুদ্ধে সামিল তাদের মৃত্যু বা আজীবন ক্ষতি হলে তার আত্মীয়রা চাকরি পাবেন। ওই দফতরের তৃতীয় কিংবা চতুর্থ শ্রেণীর কোনো পদে তাদেরকে চাকরি দেওয়া হবে।
শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে উঁচু পদের কাজের সুযোগ কিন্তু তাদের দেওয়া হতে পারে। তো এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা কিন্তু দারুণ ঘোষণা। এতে কিন্তু অনেকটাই মানবিক মুখ দেখালো রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কেউ কেমন মনে হচ্ছে এই সিদ্ধান্তের পরে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরপরে সুখবর অনুযায়ী, স্বচ্ছতা লক্ষ্য স্বচ্ছতা কর সৎ করদাতাদের সম্মান জানাতে এক নতুন প্রকল্পের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর বন্ধুরা, লক্ষ্য হচ্ছে স্বচ্ছতা, দেশের সমস্ত সৎ করদাতাদের সম্মান জানাতে বড়সড় ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশজুড়ে চালু করা হয়েছে ট্রান্সপারেন্ট ট্যাক্সেশন অনারিং দ্য অনেস্ট, অর্থাৎ যারা যারা সৎভাবে ট্যাক্স দেয়, যারা যারা কোনো রকম দুনম্বরি করে না, তাদের জন্য কিন্তু এই নতুন স্কিমটি ঘোষণা করেছেন মোদী। অর্থাৎ স্বচ্ছ কর ব্যবস্থা, সততার সম্মান প্রকল্প। সরকার চাইছে দেশের কর ব্যবস্থায় স্বচ্ছতা এনে সৎ করদাতারা যারা রয়েছে তারা যেন উপযুক্ত সম্মান পান এবং তাদের যেন কোনো রকম হয়রানি না হয়, তাদের যেন কোনো রকম জটিলতার মধ্যে পড়তে না হয় তা নিশ্চিত করতে। স্বাধীনতা দিবসের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নতুন কর ব্যবস্থার সূচনা করেছেন। অর্থমন্ত্রকের দাবি রয়েছে যে এটি আয়কর এবং কর্পোরেট করের সংস্কারের দিকে একটা বড়সড় পদক্ষেপ। কেন্দ্রের দাবি রয়েছে যে এই নতুন আয়কর রিটার্ন যাচাই ও কর সমস্যার সমাধানে ফেসলেস ব্যবস্থা আরও মজবুত হবে, নিজেদের কর আদান প্রদানের হিসেব নিকেশ আরও সহজেই রাখতে পারবেন করদাতারা। এবার কিন্তু অনলাইনে অ্যাডমিশনের জন্য, অর্থাৎ যে সমস্ত পরীক্ষার্থীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, যারা যারা বিভিন্ন কলেজে ভর্তির জন্য যারা যারা অ্যাপ্লিকেশন করবে, তাদের জন্য কিন্তু দারুণ সুখবর রয়েছে। তার কারণ অনলাইনে অ্যাডমিশনের জন্য ছাত্রছাত্রীদের থেকে কলেজ কোনো রকম টাকা নিতে পারবে না, ইতিমধ্যে কিন্তু ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী বলেছেন যে অ্যাডমিশনের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি বা প্রসেসিং ফি যেটা থাকে, যেটা প্রতিবার দিতে হয়, সেটা কিন্তু এবার দিতে হবে না ছাত্রছাত্রীদের। বৃহস্পতিবার একটি ভিডিও কনফারেন্সের মাধ্যমে এমনটাই কিন্তু বার্তা দিয়েছেন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তিনি বলেছেন যে অভিযোগ আসছে যে বেশ কিছু কলেজ প্রসপেক্টাস ফি বাবদ কিংবা ছাত্রছাত্রীদের থেকে কিন্তু প্রচুর টাকা নিচ্ছে। এবার করোনা পরিস্থিতির কথা মাথায় রেখে এই যে প্রসপেক্টাস ফি রয়েছে সেটা কিন্তু সমস্তভাবে বাদ দেওয়া হয়েছে এবং এর জন্য যে টাকাটি নেওয়া হয় সেটা কিন্তু আর কোনোভাবে নেওয়া যাবে না। কলেজগুলিকে এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশ কিন্তু দেওয়া হয়েছে। সেই সঙ্গে মঙ্গলবার রাতে উচ্চশিক্ষা দপ্তরের তরফে অনলাইনে অ্যাডমিশন প্রক্রিয়ার জন্য 150 টাকার বেশি নিতে পারবে না ছাত্রছাত্রীদের থেকে কলেজগুলো, এই মর্মে উচ্চশিক্ষা দপ্তরের তরফে রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিকে কিন্তু নির্দেশিকা জারি করা হয়। শিক্ষামন্ত্রী এদিনের ঘোষণার পর উচ্চশিক্ষা দপ্তরের সেই নির্দেশিকার আদৌ কোনো কার্যকারিতা রয়েছে কিনা সেই বিষয়ে ইতিমধ্যেই দ্বিধা রয়ে গেল। অর্থাৎ প্রতি বছর যেমন উচ্চমাধ্যমিক পরীক্ষার পরে কলেজে ভর্তি হতে গেলে অনেক কলেজে ফর্ম ফিল আপ করতে হয় এবং সেক্ষেত্রে প্রসপেক্টাস ফি দিতে হয়, তারপরে অ্যাডমিশন ফি দিতে হয়, অনেকগুলো ফি দিতে হয়, এর ফলে কিন্তু এক একটা কলেজে অ্যাপ্লাই করতে গেলে অনেক টাকা খরচা হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এইবার প্রসপেক্টাস ফি বাবদ যে টাকাটি কলেজের থেকে নেওয়া হয় সেটা কিন্তু সমস্তভাবে মুকুব করার কথা ঘোষণা করেছেন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। এতে কিন্তু কলেজে অ্যাপ্লিকেশনের জন্য, মানে অ্যাডমিশনের জন্য যে আপনি অ্যাপ্লাই করছেন, তাতে কিন্তু ফি অনেকটাই কমতে চলেছে। এরপরে সুখবরটি রয়েছে, যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে তাহলে আপনাদের জন্য রয়েছে সুখবর। তার কারণ এবার কিন্তু আপনারা রেশনে স্বচ্ছ পাচ্ছেন, অর্থাৎ রেশনে আপনারা যতটুকু চাল ডাল পাওয়ার কথা ততটুকুনই পাবেন এবং রেশনে যে দুর্নীতি সেটা কিন্তু অনেকটাই কমতে চলেছে। তার কারণ আমরা সবাই জানি যে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে। এবার এইসব ভুয়ো রেশন কার্ডগুলোকে কিন্তু বন্ধ করতে উদ্যোগী হয়েছে রাজ্য খাদ্য দফতর, তেমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য খাদ্য দফতর। তার কারণ এবার থেকে কিন্তু রেশন ব্যবস্থায় সম্পূর্ণভাবে প্রযুক্তির ব্যবহার হবে বলে জানানো হয়েছে। আগামী সেপ্টেম্বর মাস থেকে ইলেকট্রনিক পয়েন্ট অফ সেল বা ইপস যন্ত্রে থাকবে না পরিবারের নতুন সদস্যদের সংযুক্তিকরণের সুবিধা, তাতে অসুবিধা হবে না বলে দাবি করছেন খাদ্য দফতরের আধিকারিকদের অনেকে। স্বচ্ছতার জন্য রেশন কার্ডের সাথে যুক্ত হচ্ছে আধার কার্ড এবং মোবাইল নাম্বার, তার সঙ্গে সাঞ্জস্য রেখে রেশন দোকান পরিবর্তনের জন্য আর কাগজে কলমে আবেদনের বদলে এখন থেকে যদি আপনি মোবাইলে কোনো টেক্সট এসএমএস করেন তাহলে কিন্তু আপনার রেশন দোকান পরিবর্তন হয়ে যাবে। এমনকি ভুয়ো রেশন কার্ড খুঁজে পাওয়ার ক্ষেত্রেও আমজনতার উপরেই এবার কিন্তু ভরসা করতে চলেছে খাদ্য দফতর। সেই সব অভিযোগ অনলাইনের মাধ্যমে করতে পারবেন আমজনতা। অর্থাৎ আপনাদের যদি মনে হয় যে কারোর রেশন কার্ড ভুয়ো, কেউ ভুয়ো রেশন কার্ড বানিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। সেই জন্য সেই সঙ্গে কিন্তু যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন তার কিন্তু সমস্ত কিছু খুঁটিয়ে দেখা হবে। তার যদি কোনো কারণে সেই রেশন কার্ড ভুয়ো বলে প্রতিপন্ন হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া হতে পারে, তার পরিকল্পনা কিন্তু ইতিমধ্যে করেছে খাদ্য দফতর।
কিন্তু কেন এই পরিকল্পনা নেওয়া হলো? দপ্তরের আধিকারিকদের মতে অনেক সময় এলাকার লোকজন জানেন যে কোন গ্রাহকের কার্ডটি ভুয়ো বা কে প্রাপ্যের থেকেও বেশি সামগ্রী কোনো কার্ড ম্যানেজ করে সংগ্রহ করছেন। ফলে তারা অনলাইনের মাধ্যমে সেই অভিযোগ যদি জানায় তাহলে কিন্তু ভুয়ো কার্ড খুঁজতে আরও অনেক সুবিধা হবে। রেশন কার্ড ব্যবস্থার প্রযুক্তিগত পরিবর্তন নিয়ে খাদ্য দপ্তরের নানা বৈঠকে আলোচনার পরে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে কিন্তু জানানো হয়েছে। এছাড়া কিন্তু ইপস যন্ত্রে যেটা চালু হচ্ছে আগামী সেপ্টেম্বর মাস থেকে, তার মাধ্যমে কিন্তু রেশন ব্যবস্থায় অনেকটাই স্বচ্ছতা আসতে চলেছে। তার কারণ এর ফলে কিন্তু রেশন দোকানদার আর আপনাদেরকে কম রেশনের মাল দিতে পারবে না। অর্থাৎ ধরুন আপনার যদি দরকার, আপনার রেশন কার্ডে যদি 2 কেজি গম থাকে তাহলে কিন্তু আপনাকে 2 কেজি গমে দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু রেশন দোকানদার বলতে পারবে না যে আপনার নামে এইবার 1 কেজি গম এসছে বা 1.5 কেজি গম এসছে। তো রেশন ব্যবস্থায় কিন্তু একটা আমূল পরিবর্তন আসতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। যদি আপনাদের বিএসএনএল সিম থাকে তাহলে রয়েছে আপনাদের জন্য দারুণ সুখবর। তার কারণ বিএসএনএল তাদের ব্রডব্যান্ড কানেকশনে একটা নতুন প্ল্যান লঞ্চ করেছে, যেটি হচ্ছে 499 টাকার প্ল্যান। এই প্ল্যানের মাধ্যমে যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি 1 মাস 100 জিবি ডেটা পাবেন এবং 100 Mbps স্পিডে 100 জিবি ডেটা পাবেন। 100 Mbps শেষ হয়ে গেলে সেক্ষেত্রে আপনার ডেটার স্পিড কমে যাবে, কিন্তু আপনি কিন্তু সারা মাস আনলিমিটেড ডেটা উপভোগ করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, এটার ক্ষেত্রে প্লাস বেনিফিট হচ্ছে ওয়ার্ক ফ্রম হোম অফার। অর্থাৎ যদি আপনি এই রিচার্জ এই টাকার প্ল্যান দিয়ে রিচার্জ করেন এবং যদি আপনি গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকেন তাহলে প্রতিদিন আপনি কিন্তু 5 জিবি করে এক্সট্রা ডেটা পেয়ে যাবেন এবং সেটা কিন্তু আপনি পাবেন প্রায় 20 Mbps থেকে 30 Mbps স্পিডে। অর্থাৎ আপনি তো 100 জিবি ডেটা পাচ্ছেনই 1 মাসের জন্য, এছাড়া আপনি প্রতিদিন 5 জিবি করে ডেটা পাচ্ছেন, যেটা আপনি রোজ পাবেন যদি আপনি গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকেন। এটা কিন্তু আপনি পাচ্ছেন ওয়ার্ক ফ্রম হোমের মাধ্যমে। অর্থাৎ এখনও পর্যন্ত যা মনে করা হচ্ছে, যতদিন পর্যন্ত দেশজুড়ে লকডাউন জারি থাকবে ততদিন পর্যন্ত আপনি এই অফারের মাধ্যমে তো আপনি ডেলি 5 জিবি পাবেনই, তারপরেও কিন্তু আরও কিছু এক্সটেন্ড করা হতে পারে এই অফার। অর্থাৎ আপনার যদি ব্রডব্যান্ড কানেকশন নেওয়া থাকে বিএসএনএলের তাহলে কিন্তু আপনি অবশ্যই এই প্ল্যানটিকে আপনি নিতে পারেন যদি আপনি গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকেন, কিংবা যদি আপনি ব্রডব্যান্ড কানেকশন নেওয়ার কথা ভেবে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি বিএসএনএলকে প্রেফার করতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই।